আসসালামু আলাইকুম এভরিওয়ান। মনিরাস লাইফস্টাইল চ্যানেলে সবাইকে আরও একবার ওয়েলকাম করছি। আমি মনিরা বলছি টাঙ্গাইল থেকে। আশা করছি যে যেখান থেকে আজকের আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে এলাম নতুন একটি লাইফস্টাইল ব্লগ নিয়ে। আশা করছি আজকের ভিডিওটা আপনারা সবাই এনজয় করবেন। ভিডিও শুরুতে একটি রিকোয়েস্ট করে নিই, যারা যারা আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর পুরো ভিডিও জুড়েই আমার সাথে থাকার অনুরোধ রইল। এটা হচ্ছে আমার বাসার পাশেই জমি। এখানে হচ্ছে সরিষা ফুল ছিল, আমি অনেকবার আমার ভিডিওতে দেখিয়েছি। সেই সরিষা ফুলগুলো এখন আর নেই, সরিষা বড় হচ্ছে তো সেই জন্য ফুলগুলো আর নেই। আর পাশের জমিতে ধান চাষ হচ্ছিল, দেখে খুব ভালো লাগছিল, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এখন হচ্ছে রান্না করব। আজকে রান্না করব হচ্ছে আস্ত রসুন দিয়ে দেশি মুরগির আলু দিয়ে ঝোল। তো রান্না বান্না আজকে এটাই থাকবে, আর কোনো কিছু আজকে আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। ভিডিও দেখা নিয়ে একটি রিকোয়েস্ট করব, যারা যারা ভিডিও দেখছেন তারা প্লিজ সামান্য একটি ওয়াচ টাইম দেওয়া ট্রাই করবেন। আসলে আমরা যারা নতুন তারা যদি একে অপরকে সাপোর্ট না করি তাহলে কিন্তু আমরা আমাদের লক্ষ্য অর্জন করতে পারবো না। তো সবাই সবার পাশে থাকলে নিজেদের লক্ষ্য পূরণ করতে খুবই সহজ হবে, পথটাও সোজা হয়ে যাবে। তো আমরা সবাই সবার পাশে থাকবো এইভাবেই। আসলে ইউটিউব কিন্তু অনেক কঠিন একটা জায়গা, ইউটিউবে কাজ করা এতটাও সহজ না। আর প্রতিদিন ভিডিও দিলে প্রচুর পরিমাণে ধৈর্য থাকতে হয়। ভিডিও করা, ভিডিও আপলোড করা, এডিট করা, মানে সব মিলিয়ে অনেকটা সময় কাটাতে হয়। আর তাছাড়া যদি একে অপরকে সাপোর্ট না করা হয় তাহলে কিন্তু সাপোর্ট পাওয়া যায় না। তো আমি শুরুতে কিন্তু এরকম ভুল করেছিলাম। আমি কিন্তু প্রথম দিকে সব কিছুই জানতাম না। প্রথমে শুধু আমি ভিডিও আপলোড করে গিয়েছি, দেখা যায় যে আমার কোনো ভিউ আসেনি, কোনো সাবস্ক্রাইবও বাড়েনি। তো যখন থেকে হচ্ছে আমি সাপোর্ট করা শুরু করলাম, জানতে পারলাম যে সাপোর্ট করলে সাপোর্ট পাওয়া যায়, তো সেইভাবে এখন কিন্তু এগিয়ে যাচ্ছি। আসলে প্রতিদিন হচ্ছে আপুদের ভিডিও দেখতে হয়, লাইক কমেন্ট করতে হয়, তারপরেই কিন্তু অন্যরা সাপোর্ট করতে আসে। তো এই কাজটা কিন্তু অনেকটাই কঠিন। আমার এই ছোট্ট ইউটিউব জার্নিতে আমি অনেকগুলো আপুকে পেয়েছি যারা অনেক বেশি সাপোর্ট করে যাচ্ছেন প্রতিনিয়ত। তো আপনারা যদি এইসব আপুদের চ্যানেল ভিজিট করেন এবং সাপোর্ট করেন তাহলে কিন্তু অনেক বেশি সাপোর্ট পাবেন, কারণ এইসব আপুরা খুবই বেশি সাপোর্টিভ। তো আমি এরকম কিছু চ্যানেলের নাম আজকে বলবো। তো তারা কিন্তু খুবই সাপোর্ট করে যায় সবাইকে। তো আমি বলে দিই, আপনারা কিন্তু অবশ্যই ভিজিট করে নিতে পারেন তাদের চ্যানেলগুলো। বুস্টাস লাইফস্টাইল, ঋতুস ব্লগ, উষা রয় ক্রিয়েশন, কিচেন অ্যান্ড ডেইলি ব্লগ, মাই ডেইলি লাইফ অ্যান্ড কিচেন, তাসমিস ব্লগ, হাফসাস ডেইলি লাইফ, মাইশা অ্যান্ড মাম্মা, নুসরাত কিচেন অ্যান্ড ব্লগ, ফারিয়াস ফ্যামিলি ব্লগ, মারিয়াস লাইফস্টাইল, তাসনিমস ওয়ার্ল্ড, মাহফুজা কলি ব্লগ। তো আমার এই কয়েকটা আপুরই নাম মনে আছে, তো সেটাই আপনাদের কাছে বললাম। আপনারা ইচ্ছে করলে এইসব আপুদের চ্যানেল ভিজিট করতে পারেন, তাহলে কিন্তু অনেক বেশি সাপোর্ট পাবেন। তো যাই হোক, আজকে অনেক কথা বলে ফেললাম। ভিডিও রিলেটেড কিছু কথা বলি। আমি হচ্ছে এখানে প্রথমে মশলা অ্যাড করে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি, তারপরে মুরগি মাংসটা দিয়ে দিলাম, দিয়ে এখন কিছুক্ষণ কষিয়ে নিব। দেশি মুরগির মাংস রান্না করছি, আজকে হচ্ছে আস্ত রসুন দিয়ে রান্না করব। তো কিভাবে রান্না করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এভাবে আস্ত রসুন দিয়ে রান্না করলে কিন্তু টেস্টটা একটু ডিফারেন্ট হয় এবং খুবই ভালো লাগে। সব সময় কিন্তু একরকমভাবে রান্না করলে ভালো লাগে না। তো মশলার সাথে হচ্ছে মাংসটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। মাংস যত কষানো হবে তাহলে তরকারির টেস্টটাও ভালো হবে। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিব। তো রান্নাটা হচ্ছে নিজের একটা ইচ্ছের ব্যাপার, যে যেরকমভাবে রান্না করতে পছন্দ করে তো সেইভাবেই রান্না করে। তো আজকে হচ্ছে দুপুরে রান্না বান্না শেয়ার করছি। সকালবেলায় সিম্পল ভর্তা ভাত করেছিলাম, তো আজকে সকালবেলায় কোনো কিছু শেয়ার করিনি। আর দেখা যায় যে মানুষ কম হলেও সংসারের কাজ কিন্তু কম না, আর হেল্পিং হ্যান্ড না থাকায় সব কাজ কিন্তু নিজেরই করতে হয়।
আর সকালবেলায় হচ্ছে হাজব্যান্ড অফিসে চলে গিয়েছে খেয়ে, তারপরে হচ্ছে আমি গিয়েছিলাম ছেলেকে খাইয়ে গিয়েছিলাম হচ্ছে ছেলের স্কুলে। ছেলেকে স্কুল থেকে নিয়ে এসে তারপরেই তো শুধু একটা তরকারি আজকে রান্না করছি, তাই সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে বেশি কিছু দেখাতে পারলাম না। তো মাংসটা আমি কষিয়ে নেওয়ার পরে হচ্ছে নতুন আলুগুলো কেটে নেওয়া হয়েছিল সেটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এখন হচ্ছে মাংসটার সাথে কষিয়ে নিব। আলুটাকে কিছুক্ষণ কষানোর পরে তারপরে হচ্ছে আমি এখানে রসুন অ্যাড করব। আস্ত রসুন নিয়েছি আমি, এখানে দেশি রসুন নিলে ভালো হয়, কিন্তু আমার কাছে দেশি রসুন ছিল না। আমি হচ্ছে যে ইন্ডিয়ান যে রসুনটা বড় রসুন সেখান থেকে বেছে ছোট ছোট 2টা রসুন নিয়েছি। আরও রসুন দেওয়া যায়, কিন্তু দেখা যায় যে আর কেউ খাবে না, শুধু আমিই খাবো আজকে, তো সেই জন্য 2টা রসুনই দিলাম। এখন রসুনটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব আবার, তারপরে ঝোলের পানি অ্যাড করব। ভিডিওর এই পর্যায়ে এসে বরাবরের মতো একটা ছোট্ট রিকোয়েস্ট করে নিই, যারা যারা আমার ভিডিওতে ক্লিক করেছেন কিন্তু লাইকটা করতে ভুলে গিয়েছেন, তাহলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল এবং স্কিপ না করে পুরো ভিডিওটাও দেখার অনুরোধ রইল। আর যারা যারা চ্যানেলটিতে নতুন ভিজিট করেছেন, ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার সঙ্গেই থেকে যাবেন। আশা করছি নতুন নতুন ভিডিও এবং ভালো ভিডিও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো আমি এখানে হচ্ছে ঝোল অ্যাড করে দিয়েছিলাম, কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন হালকাভাবে নেড়ে দিব, নেড়ে যেহেতু হচ্ছে এটা দেশি মুরগি একটু অনেকক্ষণ রান্না করতে হবে, তো ঢাকনা দিয়ে ঢেকে আমি ভালো করে রান্না করে নিব। আমি হচ্ছে বেশিরভাগ কাজই হচ্ছে অফ ক্যামেরাতেই করি, কারণ দেখা যায় যে ভিডিও অন করে কাজ করতে অনেকটা সময় লেগে যায়। আর আজকে ভেবেছিলাম যে ভিডিওই আপলোড করব না, কিন্তু ভাবলাম যে না, এরকমভাবে ভিডিও আপলোড না করলে হবে না, কিছু একটা শেয়ার করে দিই আজকে। তাই এরকম শুধু একটা রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করতে পারলাম, না হলে কিন্তু আমি আজকে ভিডিও আপলোড করার কোনো ইচ্ছেই হচ্ছিল না, কারণ অনেক সময় আছে না যে কিছুই করতে ভালো লাগে না। তো আজকে কিন্তু আমার এই তো রান্নাটা হয়ে গিয়েছে প্রায়। এখন হচ্ছে আমি লাস্টে হচ্ছে গরম মশলা গুঁড়া আর ভাজা জিরের গুঁড়া দিয়েছিলাম, কিন্তু আজকে আমি ভিডিওটা করতে ভুলে গিয়েছি, তো মুখে বলে দিলাম যে কোনো মাংসের তরকারিতে লাস্টে কিন্তু ভাজা জিরের গুঁড়া আর গরম মশলা গুঁড়া অ্যাড করলে খুবই টেস্ট ভালো হয়। তো এই তো আমি তরকারির কালারটা দেখিয়ে দিলাম, খুবই সুন্দর হয়েছে আস্ত রসুন দিয়ে দেশি মুরগির আলু দিয়ে ঝোল। তো আপনারা কিন্তু এইভাবে ট্রাই করতে পারেন, আশা করছি খুবই ভালো লাগবে। তো রান্না শেষে আমি হচ্ছে কিচেনটাকেও একটু ক্লিন করে নিয়েছি যতটুকু পেরেছি আর কি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর একটি লাইক করতে প্লিজ ভুলবেন না। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।